আপনি কি একটা নতুন বাইক কিনবেন ভাবছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না যে কোন বাইকটা সবথেকে ভালো হবে? বাইক কেনার স্বপ্ন প্রায় প্রত্যেকটা মানুষেরই থাকে, কিন্তু তাদের স্বপ্ন যখন পূরণ হতে যায় তখন তারা কনফিউজ হয়ে যায় যে কোন বাইকটা কিনবো। তো সেই জন্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। বাইক কিনতে গেলে আপনাকে কয়েকটা বেসিক জিনিস জানতে হবে, যেমন ম্যাক্সিমাম টর্ক কী, ম্যাক্সিমাম পাওয়ার কী, এদের মধ্যে পার্থক্য কোথায়, সিসি, আরপিএম, বিএইচপি এগুলো কী, ট্রাকশন কন্ট্রোল কী, এবিএস কী, এইসব কিছুই। সবার আগে জেনে নেওয়া যাক যে এবিএসের ব্যাপারে, অ্যান্টি লক ব্রেকিংয়ের ব্যাপারে, কিভাবে এটা আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারে। বর্তমানে আমরা যেসব বাইক কিনি সেগুলোতে বেশিরভাগ ডিস্ক ব্রেক লাগানো থাকে। এই ডিস্ক ব্রেক যেমন একটা গাড়িকে তাড়াতাড়ি থামিয়ে দিতে পারে, তেমনি বড় সমস্যাও আছে। মানে হঠাৎ করে যখন আপনি ব্রেক করেন এবং রাস্তা যদি স্লিপার হয়, তখন চাকাটা লক হয়ে যায় এবং চাকাটা স্কিড করে এগিয়ে যায়, যার ফলে দুর্ঘটনা ঘটার চান্সটা অনেক বেড়ে যায় এবং আপনি রাস্তায় স্লিপ করে পড়ে যেতে পারেন। আর এটাকেই বন্ধ করার জন্য এবিএস সিস্টেম ইউজ করা হয়। এর পুরো নামটা বললেই আপনি বুঝতে পারবেন যে এর কাজটা আসলে কী। এটা হলো অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, অর্থাৎ এই সিস্টেমটা আপনার বাইকের চাকাকে লক হতে দেবে না। ধরুন আপনার বাইকে এবিএস সিস্টেম লাগানো আছে এবং আপনি জোরে ব্রেক মারলেন, তখন এবিএসটা কী করবে, চাকার মধ্যে লাগানো একটা সেন্সরের মাধ্যমে গাড়ির স্পিডটাকে ক্যালকুলেট করবে এবং একটা পালসের মাধ্যমে গাড়ির ব্রেকটাকে ধীরে ধীরে অ্যাপ্লাই করতে থাকবে। ব্রেক কখনো অ্যাপ্লাই করবে, ছেড়ে দেবে, কখনো অ্যাপ্লাই করবে, আবার ছেড়ে দেবে। এইভাবেই আস্তে আস্তে আপনার গাড়িটাকে থামাবে আর চাকাটা লক হতে দেবে না এবং আপনি স্কিড করে পড়েও যাবেন না। তো এরপর যখন আপনি বাইক কিনবেন তখন অবশ্যই আপনি চেষ্টা করবেন যেন আপনার বাইকে এবিএস সিস্টেমটা লাগানো থাকে। এটা সত্যিই খুব উপযোগী। এরপর জানা যাক যে আরপিএম কী। আরপিএম হলো রেভলিউশন পার মিনিট, বা কেউ কেউ বলে রোটেশন পার মিনিট। কিন্তু এই রোটেশনটা কার? আপনার গাড়ির চাকার? না, এই রোটেশনটা হলো আপনার গাড়ির পিস্টনের সঙ্গে লাগানো যে ক্র্যাঙ্কশ্যাফটটা আছে তার। অর্থাৎ আপনার বাইকের ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটটা 1 মিনিটে কতবার রোটেট হচ্ছে সেটাই হলো আপনার বাইকের আরপিএম। সবথেকে বেশি কনফিউশন হয় টর্ক আর বিএইচপি অর্থাৎ পাওয়ারের মধ্যে। তো টর্ক হলো টুইস্টিং ফোর্স, মানে কোনো জিনিসকে ঘোরাতে হলে যে শক্তিটা লাগে তাকে টর্ক বলি। মানে ধরুন আপনি কোনো রেঞ্চের সাহায্যে কোনো নাটকে ঘোরালেন, তখন আপনি যে শক্তিটা অ্যাপ্লাই করছেন তাকেই টর্ক বলে। ইঞ্জিনের ক্ষেত্রে কোনো গাড়ির পিস্টন ক্র্যাঙ্কশ্যাফটকে ঘোরানোর জন্য যে শক্তিটা অ্যাপ্লাই করে তাকেই টর্ক বলা হয়। আর কোনো ইঞ্জিনের বিএইচপি অর্থাৎ ব্রেক হর্স পাওয়ার মানে হলো ওই ইঞ্জিনের পিস্টন ওই ক্র্যাঙ্কশ্যাফটটাকে কত দ্রুত গতিতে ঘোরাতে পারে। আর এই দুটো আরপিএমের সাথে ভ্যারি করে। মানে কোনো ইঞ্জিন একটা কোনো পার্টিকুলার আরপিএমে ম্যাক্সিমাম টর্ক এবং কোনো একটা আরপিএমে ম্যাক্সিমাম বিএইচপি প্রডিউসড করতে পারে। এ কারণে যখন আপনি কোনো বাইকের রিভিউ দেখবেন তখন দেখবেন যে রিভিউ করে সে বলে যে ইঞ্জিনের টর্ক হলো 37 নিউটন মিটার অ্যাট 7000 আরপিএম। তার মানে 7000 আরপিএমে গেলে ওই ইঞ্জিনটা 37 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারে, আর ওটাই ম্যাক্সিমাম। সেরকমভাবেই বিএইচপির সাথে আরপিএম যুক্ত থাকে। টর্কে গিয়ার চেঞ্জ করে বাড়ানো কমানো হয়। যখন আপনি গাড়ি নিয়ে কোনো পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করেন তখন আপনাকে গিয়ার কম রাখতে হবে যাতে টর্কটা বেশি পাওয়া যায়। মানে ফার্স্ট গিয়ারে টর্কটা সবথেকে বেশি হবে। কোনো পাহাড়ি রাস্তায় ওঠার জন্য বাইকের হর্স পাওয়ার কম হলেও চলবে, কিন্তু টর্ককে বেশি হতে হবে যাতে ইঞ্জিনটা ঠেলে গাড়িটাকে উপরের দিকে তুলতে পারে। সাধারণত ডিজেল ইঞ্জিনে টর্কটা বেশি হয় কিন্তু হর্স পাওয়ারটা কম হয়, এবং পেট্রোল ইঞ্জিনে টর্কটা কম হয় এবং হর্স পাওয়ারটা বেশি হয়। আপনি দেখবেন যে সমস্ত স্পোর্টস বাইক আছে, স্পোর্টস কার আছে, সেগুলোতে টর্কের থেকে বিএইচপি বেশি থাকে। কিন্তু যেগুলো বড় বড় ট্রাক আছে, হেভি ডিউটি কার আছে, বড় বড় ভারী জিনিস বয়ে নিয়ে যায়, সেই সব গাড়িতে হর্স পাওয়ারের থেকে টর্কটা বেশি থাকে। এবার জানবো যে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম কী। এই সিস্টেমটা বিশেষত অনেক বেশি পাওয়ারফুল বাইকে থাকে। ট্র্যাকশন মানে হলো যে চাকা এবং রাস্তার মধ্যে যে ফ্রিকশনটা কাজ করে তাকেই অটোমোবাইলের ভাষায় ট্র্যাকশন বলা হয়। ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা কি? আসলে ইঞ্জিনের পাওয়ারটা যখন অনেক বেশি হয়ে যায় তখন অল্প একটু এক্সেলেটার দিলেই পেছনের চাকাটা অনেক বেশি ফোর্স অ্যাপ্লাই হয়ে যায়, এবং যার ফলে গাড়ি যতটা না এগোয় তার থেকে বেশি পেছনের চাকাটা স্পিন হয়ে যায়, আর এর ফলেই পেছনের চাকাটা স্কিড করে এবং স্লিপ করে যেতে পারে। এর ফলেই ওই পাওয়ারফুল বাইকগুলোতে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম লাগানো থাকে, যেটা মনিটর করে সামনের চাকা এবং পেছনের চাকার গতিকে, এবং যদি পেছনের চাকা সামনের চাকার থেকে বেশি ঘোরে তাহলে ওটাকে কন্ট্রোল করে দুটোকে সমান করে দেয়।
যার জন্য পেছনের চাকাটা বেশি স্পিন হয় না। আপনি হয়তো দেখে থাকতে পারেন যারা বাইকের স্টান্ট করে তারা পেছনের চাকা রাস্তায় ঘষে অনেক সময় টায়ার বার্ন আউট করে, কিন্তু যদি ওই বাইকের ট্রাকশন কন্ট্রোল অন করে দেওয়া হয় তাহলে কিন্তু ওই স্টান্টম্যান চাকাটিকে বার্ন আউট করতে পারবে না, কারণ ট্রাকশন কন্ট্রোল দেখবে যে সামনের চাকাটা ঘুরছে না, এজন্য ওই পেছনের চাকাটাকেও ঘুরতে দেবে না। আর এটাই হলো ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, যেটা অনেক পাওয়ারফুল বাইকে থাকে। এরপর দেখে নেওয়া যাক যে বাইকের কুলিং কত ধরনের হয়। বাইকের কুলিং মেনলি 3 ধরনের হয়: এয়ার কুলিং, অয়েল কুলিং এবং লিকুইড কুলিং। মেনলি 100 সিসি, 125 সিসি এবং 150 সিসির গাড়িতেও কখনো কখনো এয়ার কুলিং লাগানো থাকে। এটা কিছুই নয়, আপনি দেখবেন যে ওইসব বাইকের ইঞ্জিনের সাইডে খাঁজ কাটা থাকে। এটা থাকে কারণ যখন বাইকটা চলতে থাকে তখন এর ভেতর দিয়ে হাওয়া পাস হতে থাকে এবং ইঞ্জিনটা ঠান্ডা হতে থাকে। এইসব বাইকের একটা অ্যাডভান্টেজ হলো যে এদের কোনো এক্সট্রা মেনটেনেন্স থাকে না, কিন্তু ইঞ্জিনের পাওয়ারটা যখন বাড়ে তখন ইঞ্জিনের হিটটাও বেশি হতে থাকে। এর জন্য এরপর ইউজ করা হয় অয়েল কুলিং। এখানে ইঞ্জিনটা নর্মাল এয়ার কুলিংয়ের মতোই কাটা থাকে, যার ফলে এয়ার কুলিং প্রসেসটাও এর মধ্যে হয়, কিন্তু তার সাথে ইঞ্জিনের মধ্যে যে ইঞ্জিন অয়েলটা দেওয়া হয় সেটাকে একটা পাইপের সাহায্যে বাইরে বের করে এটাকে রেডিয়েটরের মধ্যে লাগানো থাকে। আর বাইক যখন চলতে থাকে তখন ইঞ্জিন অয়েলটা বাইকের রেডিয়েটরের মধ্যে দিয়ে পাস করে এবং রেডিয়েটরের সাহায্যে ওই ইঞ্জিন অয়েলটাও ঠান্ডা হয়ে যায়। এই ধরনের বাইকের ইঞ্জিনের দুটো প্রসেসেই কাজ করে। এয়ার কুলিংয়ের মাধ্যমে যেমন ইঞ্জিনটা ঠান্ডা হয়, আবার ইঞ্জিনের অয়েলটাকেও ঠান্ডা করার জন্যই রেডিয়েটর লাগানো থাকে, যার ফলে ইঞ্জিনটা একটা এক্সট্রা কুলিংটাও পেয়ে যায়। অয়েল কুলিং যে সমস্ত বাইকে থাকে সেই বাইকের ইঞ্জিনে অয়েলটা একটু বেশি ইউজ করা হয়। মানে ধরুন আপনি যদি 150 সিসির এয়ার কুলিং বাইকে যদি 1 লিটার অয়েল ইউজ করেন, তবে 150 সিসির অয়েল কুলিংয়ের বাইকে 1 লিটার 200 ml অয়েল ইউজ করতে হবে, কারণ ইঞ্জিন অয়েলটা রেডিয়েটরের মধ্যে দিয়ে পাস করবে, তার জন্য একটু বেশি তেল দরকার হয়। এবং ইঞ্জিনের পাওয়ার যখন আরও বেশি হতে থাকে তখন ইঞ্জিনটা আরও দ্রুত গতিতে উত্তপ্ত হতে থাকে, তখন এক্ষেত্রে লিকুইড কুলিং ইউজ করতে হয়। লিকুইড কুলিং ইঞ্জিনে কোনো রকম খাঁজ থাকে না, এখানে থাকে বড় একটা রেডিয়েটর, যার মধ্যে একটা বড় ফ্যানও লাগানো থাকে, আর ইঞ্জিনের মধ্যে ছোট ছোট নালি করা থাকে। রেডিয়েটরের মধ্যে থাকে একটা কুল এন্ড, যেটা সাধারণত সবুজ কালারের হয়। এই কুল এন্ড ইঞ্জিনের মধ্যে যে ছোট ছোট নালি থাকে তার মধ্যে দিয়ে পাস হয় এবং ইঞ্জিনের গরমটাকে অ্যাবজর্ব করে নেয়, তারপর রেডিয়েটরের মধ্যে ঠান্ডা হয়, তারপর ওই ঠান্ডা কুল এন্ড আবার চলে যায় গরমটাকে কালেক্ট করার জন্য। গাড়ি যখন চলে তখন ওই প্রসেসটা কন্টিনিউয়াসলি চলতে থাকে। তাছাড়া ইঞ্জিনটা যখন ওভারহিট হয়ে যায় তখন রেডিয়েটরের মধ্যে থাকা ফ্যানটাও অন হয়ে যায়, যাতে ওই কুল এন্ডটা এক্সট্রা করে ঠান্ডা করা যেতে পারে। এই সমস্ত ইঞ্জিন বাকি দুটো কুল এন্ড সিস্টেমের থেকেও বেশি মেনটেনেন্স করতে হয়, কারণ রেডিয়েটরটাকেও পরিষ্কার রাখতে হবে, তার সাথে আপনাকে কুল এন্ডটাকেও চেঞ্জ করতে হবে সময়ে সময়ে। তবে পারফরম্যান্স কিন্তু লিকুইড কুলিংয়েই বেশি দেয়। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা থেকে আপনারা কিছু শিখতে পারেন বা জানতে পারেন তবে অবশ্যই নিচে কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।